আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা, স্বাগত। আজকে আপনাদের কোয়েল পালনের কিছু টিপস সম্পর্কে বলতে চাই। সেটা হচ্ছে যে আমি দীর্ঘদিন ধরে কোয়েল লালন পালন করি। কোয়েলের ডিম যেমন সবচেয়ে ভালো সুস্বাদু এবং বাচ্চাদের জন্য খুবই উপকারী। কারণ কোয়েলের কয়েকটা বৈশিষ্ট্য হচ্ছে যে কোয়েলকে বেশি অ্যান্টিবায়োটিকের কোনো প্রয়োজন হয় না, কোনো ভ্যাকসিনের তেমন প্রয়োজন হয় না। রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হওয়ার কারণে কোয়েলের বেঁচে থাকার বা টিকে থাকার শক্তিও বেশি। সেই হিসেবে কোয়েলের যে ডিম আমরা খাই, কোয়েলের ডিমের মধ্যে সর্বোচ্চ ভিটামিন বি কমপ্লেক্স এবং অন্যান্য প্রোটিন সন্নিবেশিত হওয়ায় কোয়েল অনেকের কাছে খুবই মজাদার খাবার। আজকে আপনাদের একটা বিষয় চিহ্নিত করতে চাই, সেটা হচ্ছে যে কোয়েলের অনেকেই বলেন যে কোয়েলের পুরুষ এবং লেডিস কোয়েল আমরা কীভাবে চিনব। এটা আসলে পুরাতন হয়ে গেছে বিষয়টা, তারপরেও অনেকে চিনে না, অনেকে এগুলো জানতে চায়। সেই হিসেবে আজকে আপনাদের এই বিষয়টা ক্লিয়ার করার জন্য আমরা দেখাবো। আপনারা যখন কোয়েল লালন পালন করবেন, কোয়েলের এটা আমার বেলায় হয়েছে। আমিও যখন কোয়েল পালতে গেছিলাম, 10টা কোয়েল এনে আমি বাসায় 2 মাস লালন পালন করেও আপনার কোনো ডিম পাইনি। তো ডিম না পাওয়ার কারণ হচ্ছে যে আসলে কোন কোয়েল ডাকে, কোন কোয়েলের ডিম দেয়, কোন কোয়েলের বৈশিষ্ট্য কেমন, এই সম্পর্কে আমার কোনো আইডিয়া ছিল না, যার জন্য আমি ঠকেছি। পরে ঘাটাঘাটি করে অনেকের থেকে জেনে শুনে এই বিষয়টা ক্লিয়ার হয়েছে। আজকে আপনাদের আরও একটু ক্লিয়ার করার জন্য এটা উপস্থাপন করছি। তো দর্শক বন্ধুরা, আমাদের মূল বিষয়টা হচ্ছে যে কোয়েলের লেডিস এবং জেন্টস, পুরুষ কোয়েল আর নারী কোয়েল আমরা কীভাবে বুঝবো। চলুন আমরা একটা হাতে কলমে দেখি, তাহলে বিষয়টা মনে থাকবে। আমি প্রথমে একটা পুরুষ কোয়েল দেখাই। এটা হচ্ছে পুরুষ কোয়েল। তো পুরুষ কোয়েলের কীভাবে চিনবেন, এই যে বুকের এপাশে লালচে হবে পুরুষ কোয়েলটা দেখে নেন। এটা পুরুষ কোয়েল লেডিস কোয়েল থেকে তুলনামূলক একটু ছোটো হয়, লেডিস কোয়েল একটু মোটা হয়। আর পুরুষ কোয়েল আপনার এই যে বুকে এখানে যে লালচে যে স্পটটা আছে, লালচে যে একটা শেপ আছে, এটা কিন্তু লেডিস কোয়েলদের মধ্যে থাকে না। এবং এই কোয়েলগুলো ডাকবে, যে কোয়েল ডাকে ক্রক ক্রক করে যে ডাকে, এই কোয়েলটা কিন্তু পুরুষ কোয়েল। এবং পুরুষ কোয়েলের এই যে আপনি এই শেপটা দেখে একেবারে ধরে নিতে পারবেন যে এটা পুরুষ কোয়েল। তাহলে আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। পুরুষ কোয়েলের এদিকে একটু লাল, এই যে মুখের এই দিক দিয়ে লাল থাকবে এবং বুকের এই পাশটাও লাল হবে। অনেক কোয়েলের মধ্যে এটা একটু বোঝা কম যায়, কিন্তু এটা ক্লিয়ার একদম। এটা যদি লাল হয় তাহলে মনে করবেন যে এটা পুরুষ কোয়েল এবং পুরুষ কোয়েল ডাক দেবে। আমাদের যে মোরগ আছে, মোরগ যেমন ডাকে, হ্যাঁ ঠিক তেমনি এই যে মোরগ যেমন ডাকে, কোয়েল তেমন ডাকে। চলুন এবার আরেকটা বিষয় দেখি, এবার একটা লেডিস কোয়েল দেখি। দর্শক বন্ধুরা, এটা হচ্ছে একটা লেডিস কোয়েল। এই লেডিস কোয়েলটি দেখেন, বুকের মধ্যে একেবারে এই গোকরা সাপের মতো করে চকচক কাটা আছে এবং ওই কোয়েল থেকে এটা অনেকটা ওজনে ভারী হবে। হ্যাঁ, একটু একটু আওয়াজ তারা করে, তারা কিন্তু ওই পুরুষ কোয়েলের মতো ডাকবে না, চুপচাপ থাকবে। তবে আপনি বুকের এই ফুলটা দেখে বুঝতে পারবেন। আমি দুটোটা হাতে নিয়ে দেখি। এই যে দেখেন, এটা হচ্ছে পুরুষ কোয়েল আর এটা হচ্ছে লেডিস কোয়েল। এই পুরুষ কোয়েলের বুকের মধ্যে লাল এই যে শেপটা আছে, আবার লেডিস কোয়েলের বুকের মধ্যে কিন্তু সেই শেপটা নেই। এটা একেবারে ফুটফুটে এবং খুব সুন্দর একটা শেপ আছে। এবং এটা হচ্ছে পুরুষ, এটা হচ্ছে লেডিস। আর পুরুষের তুলনায় লেডিস অনেকটা একটু মোটা দেখাতে পারে, কিন্তু এইভাবে ধরলে কিন্তু আপনি বিষয়টা ক্লিয়ার বুঝতে পারছেন আশা করি।
আমার ডান হাতে যেটা আছে এটা হচ্ছে এটা পুরুষ কোয়েল, যেটা এটা লাল শেপ আছে, আর এখানে লাল শেপ নাই, এটা ফুটফুটে শেপ, এবং এটা হচ্ছে লেডিস কোয়েল। সুতরাং আশা করি আর ভুল হবে না আপনাদের। যখন আপনি বাজারে যাবেন কোয়েল লালন পালন করার বিষয়টা বুঝবেন যে এটা কোনটা লেডিস কোয়েল কোনটা জেন্টস কোয়েল, আপনি বুঝে যাবেন। আর অনেকে বাসায় 10টা 5টা 20টা কোয়েল পুষতেছেন। এই যারা এইভাবে কোয়েল পোষেন তারা কেনার সময় এই বিষয়টা একটু সতর্কতা অবলম্বন করলে তাহলে আশা করি আপনার আর মিসিং হবে না। এই জন্য যারা ডিম কিনেছেন অনেকে প্রশ্ন করেন যে যে ডিম দেওয়ার জন্য পুরুষ কোয়েলের দরকার আছে কিনা। আসলে ডিম দেওয়ার জন্য কোনো পুরুষ কোয়েলের দরকার নেই। ডিম ছাড়াই কিন্তু পুরুষ কোয়েল ছাড়াই কিন্তু কোয়েলের ডিম দেবে। তবে বাচ্চা ফুটার জন্য আপনার পুরুষ কোয়েলের দরকার আছে। সুতরাং তখন 5টায় একটা 5 পিস লেয়ার বা লেডিস কোয়েল হলে 1 পিস আপনি পুরুষ কোয়েল রাখতে পারেন। তখন এই ডিমগুলো উর্বর ডিম হবে এবং সবগুলোতে বাচ্চা ফোটার সম্ভাবনা বেড়ে যাবে। তাহলে দর্শক বন্ধুরা, আজকে আমরা যে জিনিসটা জানলাম ক্লিয়ারভাবে একেবারে, যে বুকের যে পাখির কোয়েলের মধ্যে লাল শেপটা থাকবে এবং যেটা ডাকবে ক্রপ ক্রপ করে অনেক দূরে শোনা যাবে একটা আওয়াজ, সেটা হচ্ছে পুরুষ কোয়েল। আর যে পাখির বুকে ফুটফুটে হবে এবং একটু মোটা সাইজের হতে পারে পুরুষ কোয়েল থেকে, এটা হচ্ছে লেডিস কোয়েল। দর্শক বন্ধুরা, এতক্ষণ কষ্ট করে আমার এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অভিনন্দন জানাচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপডেট আপনার কাছে নোটিফিকেশনের মাধ্যমে চলে যাবে। আর আপনি কীরকম কী বিষয়গুলো জানতে চান, পশুপালন পাখি পালন সব কিছু নিয়ে আপনি আমার কমেন্ট বক্সের নিচে লিখবেন। আমি আশা করি সেরকম ভিডিও প্রেজেন্ট করার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন।